এগুলো হচ্ছে চর এলাকা, আর এগুলো সব ডুবে গেছে। এই এলাকায় যদি আপনি ঘুরতে না আসেন তাহলে বুঝতে পারবেন না যে এই এলাকার মানুষের কষ্ট। এই এলাকাতে শুধু পানি আর পানি, রাস্তাঘাটগুলো সব হিয়ারিংয়ের মাটি যাই হোক সব ভেঙে গেছে, আর পানিতে বেশিরভাগ রাস্তা ডুবে গেছে। মোটরসাইকেল নিলে অর্ধেক, মোটরসাইকেল নিয়ে গেলে অর্ধেক রাস্তায় মোটরসাইকেল অর্ধেক ডুবে যায়। আর মানুষের অনেক কষ্ট এই এলাকার মানুষের, কারণ শুধু পানি আর পানি, পানি ছাড়া কিছু নেই। ঘর বাড়ি সব ভেসে যায় চোখের জলে দুঃখ থেকে। শিশুরা কাঁদে ভিজে গায়ে, মায়ের মুখে নিঃশ্বাস শুকায়। হাত নেই হাড়িতে, আগুন নেই চুলায়, রাত কাটে অন্ধকার। হায় গো বর্ষা, তুমি কেন এমন করো? জোরে মানুষ দুঃখে ডুবারো, বারো বারো। জোরে মানুষ দুঃখে ডুবারো, বারো বারো। গরু ছাগল বেঁধে রাখা, বন্যা এলেই হয় না হয়। নৌকা খুঁজি দূর গ্রামে, পানি ঢেউ করে আকার আকার আকার। শিশুর বই খাতা সব হারায়, স্কুলের পথ হয় নদী। বাবা চায় দূর শহরে, ফিরে আসে বুকে হাহাকার বেঁধে। হায় গো বর্ষা, তুমি কেন এমন করো? জোরে মানুষ দুঃখে ডুবারো, বারো বারো। শুকনো মৌসুমে হাসি ফোটে, ধান গমে ভরে যায় মাঠ। বর্ষা এলেই মনে ভীতি, কে জানে কোথায় হবে ঠাই রাত। তবু আশা রাখে মনে, আবার ফিরবে রোদের রাতি। চোরের মানুষ লড়াই করে, স্বপ্ন আঁকে ধানের গন্ধে বসাবি। হায় গো বর্ষা, নদীর বুকে ঘর বাড়ি সব ভেসে যায় চোখের জলে দুঃখ থেকে। শিশুরা কাঁদে ভিজে গায়ে, মায়ের মুখে নিঃশ্বাস শুকায়। হাত নেই হাড়িতে, আগুন নেই চুলায়, রাত কাটে অন্ধকার। হায় গো বর্ষা, তুমি কেন এমন করো? জোরে মানুষ দুঃখে ডুবারো, বারো বারো। জোরে মানুষ দুঃখে ডুবারো, বারো বারো। গরু ছাগল বেঁধে রাখা।